ইয়াল্লা হাবিবি, কাম টু কক্স বাজার। এটা ট্রাই না করলে মিস করবেন সেই সাথ। সারা জীবন ওই বিচে গোসল করছি, ঠিক আছে, বাট সমুদ্রের মাঝখানে আমার ফিলই আলাদা। সমুদ্র একদম ঠিক মাঝখানে। প্রচুর ঘুরতে হবে, লাইফে প্রচুর এনজয় করতে হবে। লেটস গো উইথ রোভার। আসসালামু আলাইকুম গুড পিপল, দিস ইজ ইওর আসিফ আহমেদ উদয়। আরও একটি নতুন দিনে নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আমি এখন চলে আসছি সুগন্ধা পয়েন্টে। অনেক দিনেরই ইচ্ছা ছিল জেট স্কি ট্রাই করবো, কক্সবাজারের থেকেও জেট স্কিটা ট্রাই করা হচ্ছিল না। দ্যাটস ওয়াই আজকে চলে এসেছি দলবল নিয়ে। আমি, সালমান এবং আফনান চলে এসেছি। আর হ্যাঁ, এখন হচ্ছে বার্গেনিং করে নিচ্ছি তাদের সাথে, কারণ এখানে বিভিন্ন ধরনের অফার রয়েছে। তাদের 3-4টি অফার রয়েছে, এগুলো একটু ক্লিয়ার করে নেবেন কোনটা আপনারা নিচ্ছেন। আমরা যেটা নিচ্ছি এটা হচ্ছে আমরা যাবো সোজাসুজি গিয়ে হচ্ছে ওখানে বেশ কিছুক্ষণ স্টে করব। আরও কয়েকটা রয়েছে যেটা একদম নীল পানিতে নিয়ে যাবে, এবং আরেকটা রয়েছে যেটা সাইডে যাবে, যেমন এখন আছি সুগন্ধা, এখান থেকে লাবণীতে বা কলাতলিতে যাবে এরকম। তো আমাদের যে প্রাইসটা, আমরা 3জন যাচ্ছি 2টা জেট স্কি নিয়ে, অনলি 1000 নিয়ে। তো আশা করি রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের পার পারসন 330 বা এরকম সামথিং পড়তেছে। তো আর হ্যাঁ, জেট স্কিতে যাওয়ার আগে সকল গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটু লকারে রেখে যাবেন, কারণ ভিজে যেতে পারে। আর আমরা তো গিয়ে গোসল করার ইচ্ছা আছে যদি পারি আর কি, তাইলে এর জন্য আমরা হচ্ছে সব কিছু লকার রেখে যাচ্ছি। লেটস গো উইথ রোভার্স। আজকের এই ব্লগটিকে আরও বেশি এক্সাইটিং এবং ভিউগুলোকে আরও সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি যে ডিভাইসটা ইউজ করতেছি তা হচ্ছে Insta360 1x3। আমার কাছে মনে হয়েছে এই ডিভাইসটা হচ্ছে এই সিচুয়েশনের জন্য একদম বেস্ট অপশন আমার জন্য, কারণ হচ্ছে যে ভিউগুলো আমি নিতে পারতেছি Insta360 দিয়ে, আমার মনে হয় না আমি গোপ্রো বা আমার আইফোন বা ক্যামেরা অথবা আমার ড্রোন দিয়েও আমি এই ভিউজগুলো নিতে পারবো। সো আমার কাছে মনে হবে আপনাদেরও এই ভিউগুলো খুব বেস্ট লাগবে। সো শুরু করা যাক, আর বেশি কথা না বলে। ভাইয়া হচ্ছে রেডি করতেছে জেট স্কিটাকে। আর ঢেউ এক একটা পর এক একটা যে ঢেউ আসতেছে, আমার তো এখন থেকেই খুব ভালো লাগতেছে এবং আমি খুবই এক্সাইটেড ছিলাম এই রাইডটার জন্য, এবং আজকে সেটা করতে পারতেছি। এবং আশা করি আপনারাও কক্সবাজার আসলে অবভিয়াসলি ট্রাই করবেন। আর বেশি কথা বলবো না, শুরু করা যাক, রিয়েল ভয়েসে চলে আসা যাক। কারণ এই ঢেউগুলোর একটা যে ভয়েসটা, ভয়েস না সাউন্ডটা, ওইটারও কিন্তু একটা আলাদা মজা আছে। আর আমার ঠিক পাশেই কিন্তু সালমান এবং আফনানের যে জেট স্কিটা তাও রেডি হয়ে গেছে, ওরা দুজনে ফুল রেডি। এখন আমরা 2টা জেট স্কি একসাথে রওনা দিব। সো লেটস গো উইথ রোভার্স। 2 থেকে 2.5 মিনিটের একটা এক্সট্রিম লেভেলে ওয়াটার জেট স্কি রাইড শেষ করে আমরা চলে আসছি সমুদ্র পাড় থেকে অনেকটাই দূরে। সো এইখানে আসার ফিলিংসটা একদম অন্য ধরনের, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না হয়তো বা আপনাদের কাছে, কারণ সারা জীবন কক্সবাজারকে দেখেছি এক অন্য ভিউতে, বাট আজকে দেখতেছি একটা ভিন্ন ধরনের ভিউ থেকে। আশা করি আপনারাও দেখতেছেন আমার সাথে সাথে, বা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সো এখন এখানে একটু সবাই মিলে আড্ডা দিচ্ছি, একটু মানে আমি নিজেই ফিল করতেছি যে আসলেই কক্সবাজার এত সুন্দর এখান থেকে দেখে মনে হচ্ছে। সাথে সাথে আমাদের যে জেট স্কির ভাই ছিল রাইডার, সে হচ্ছে লাফ দিয়ে দিছে এখানে সমুদ্রে। তো তার দেখা দেখে আমার একটু সাহস পেলাম, আর আমি যেহেতু সাঁতার পারি সো আমিও চিন্তা করতেছি একটা লাফ দিব। আর হ্যাঁ, অবভিয়াসলি আপনারা যদি সাঁতার জেনে থাকেন তাইলে এখানে লাফ দিবেন। আর যদিও আপনাদের সবাইকে এখানে লাইফ জ্যাকেট পরিয়ে দিবে, বাট তারপর একটা রিস্ক থেকেই যায়। সো এই জিনিসটা মাথায় রাখবেন, অতি উত্তেজনায় কোনো ডিসিশনই নেবেন না। লাইফে যদি এনজয় করতে হয় কক্সবাজারে আসেন, আর যদি জেট স্কি ট্রাই না করেন তাহলে অনেক কিছু মিস করবেন। অবভিয়াসলি জেট স্কি ট্রাই করতে হবে, এবং এই ভিডিওতে অবভিয়াসলি জেট স্কি সম্পর্কে সকল তথ্য আমি দিয়ে দিব আপনাদেরকে। প্রচুর ঘুরতে হবে, লাইফে প্রচুর এনজয় করতে হবে। লেটস গো উইথ রোভার্স। সমুদ্রের একদম মাঝখানে চলে আসছে, আর এখানে যদি একটু না নামি তাহলে কিন্তু আর হয় না, সমুদ্রে নামতে হবে। সারা জীবন ওই বিচে গোসল করছি, ঠিক আছে,
বাট সমুদ্রের মাঝখানে আমার ফিলই আলাদা। তো সমুদ্রের মাঝখানে এখন এটা লাভ দিব, গোসল করবো। 3 2 1 স্টার্ট দে। ইয়াল্লা হাবিবি, কাম টু কক্স বাজার। ইয়েস, সেই সাত। গাইস সমুদ্রে একদম ঠিক মাঝখানে সুইমিং করার মজাই আলাদা। ভাইয়া পরি গেলে কিন্তু এতর জন্য জীবন না পরিব হলদি ও পায়ের তলন না, ঠিক আছে উড়ি গিয়েস। এইটার ফিলিংস বলার মতো না, এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। ইটস লাইক অস্থির ভাই, অস্থির। কক্সবাজারে এইটা ট্রাই না করলে মিস করবেন সিরিয়াসলি। এখন হচ্ছে আমরা আবার বোটে উঠে যাবো, কারণ আমরা ব্যাক করবো, অলরেডি অনেক টাইম হয়ে গেছে। এখন হচ্ছে জেট স্কিতে আগে উঠে যাই। লেটস গো। প্রচুর সুন্দর, যদি তুমি এনজয় করতে জানো গাইস, লাখ লাখ টাকা দিয়ে আসলে কিছু হবে না, কি বলো ভাই? জেটস্কি মাত্র শেষ করলাম, 1000 টাকায় 2জন না 3জন আমরা ঘুরে আসছি, 2টা জেটস্কি নিয়ে। আমার কাছে মনে হয় এটা রিজনেবল, বেশি প্রাইস না তেমন। তো আপনারা চাইলে অবভিয়াসলি ট্রাই করতে পারেন। আমি অবভিয়াসলি আপনাদেরকে এটা রিকমেন্ড করবো, কারণ এই ফিল আপনি অন্য কোথাও পাবেন না। লাইক সিরিয়াসলি সেন্ট মার্টিন গেলেও আমার মনে হয় না এই ফিলটা পাবেন, জেটস্কির যে ফিলটা। ওকে গুড পিপল, থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। আশা করি আজকের ব্লগটি খুব বেশি এনজয় করেছেন। আপনারা জানেন আমি সবসময় কিছু ইউনিক দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তার নয় আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম যে জেট স্কিটা করবো এবং আপনাদের সামনে তুলে ধরবো, এবং ফাইনালি আজকে আমি তা পেরেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, ফাইনালি আমার ইউটিউব চ্যানেলে গুগল অ্যাডসেন্স চলে এসেছে। এটা অবশ্যই আপনাদের জন্য, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যেভাবে সাপোর্ট দিয়ে আসতেছেন। আশা করি সামনেও সাপোর্ট দিবেন। সো আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রচুর ঘুরতে থাকুন, প্রচুর সুস্থ থাকুন। দোয়া মে ইয়াদ রাখনা। লেটস গো উইথ রোভার্স।